আচ্ছা মামা, ওনারা হচ্ছে নৌকা নিয়ে ঘোরায়। তা চাইলে আপনারা আসতে পারবেন, এখানে নৌকা ঘোরাতে পারবেন। কত টাকা করে নেন মামা? আমার ওই মাথায় 100 টাকা। এটা হচ্ছে একটা ফুল নদী। আপনারা যদি ঘুরতে চান নৌকা করে তাহলে 100 টাকা দিতে হবে। অনেক সুন্দর একটা নদী। আপনারা চাইলে ঢাকার আশেপাশে যারা আছেন আপনারা চাইলে আসতে পারবেন এখানে। প্রতিদিন শুক্রবার হাজার হাজার মানুষ এখানে ভিড় হয় নৌকা ঘোরানোর জন্য। অনেক সুন্দর একটা সময় কাটানোর মতন জায়গা। আপনারা চাইলে আসতে পারবেন সারিঘাট বসুন্ধরা।